আসসালামু আলাইকুম। আজকে আমি রেসিপি করব চট্টগ্রামের বিখ্যাত কালাবুনা। এই রেসিপি তৈরি করতে আমার কি কি লেগেছে তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার এই রেসিপি। আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, 1 কাপ পেঁয়াজ কুচি, 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 1.5 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া একসঙ্গে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব 1 চামচ হলুদ, 2 চামচ মরিচ, স্বাদমতো লবণ, লাগলে আমি পরে আরও দেব। এরপর আমি নিয়ে নিছি লং, গোলমরিচ, দারচিনি, এলাচি। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা করছি ওই তেলগুলো দিয়ে এখন আমি মাংসগুলো রান্না করব। এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। একেবারে কম আছে আমি এই রান্নাটা করে নিব। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে দিব। এরপর আমি আবারও ঢেকে দিলাম। দিয়ে দিব 1/2 চামচ গরম মশলা। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আমি কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে ছেড়ে সম্পূর্ণ রান্না শেষ করে নেব। এখন আমি দিয়ে দিব 10টা কাঁচামরিচ। কালাভুনার মূল উৎস পেঁয়াজ বেরেস্তা। কালাভুনা তৈরি করতে মাংসের কোনো এক্সট্রা পানির প্রয়োজন হয় না। তবে মাংস থেকে যে পানিগুলো বের হবে ওগুলো দিয়ে মাংস একেবারে সিদ্ধ হয়ে যাবে। একবারে কম আছে এই মাংস রান্না করে নিতে হয়। কালাভুনার কালারটা চলে আসছে প্রায়।
অনেকে ঝামেলা মনে করে কালাভুনা খেতে চায় না। কোনো ঝামেলা নাই, একবারে সহজভাবে এই কালাভুনা তৈরি করা যায়। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর রেসিপিটি ভালো লাগলে বরাবর মতো একটা লাইক দিয়ে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। কোনো ঝামেলা ছাড়াই এই কালাভুনা তৈরি করা খুবই সম্ভব। আমি অন্য পাশে ননস্টিক বসিয়ে দিলাম বাগার দেওয়ার জন্য। এখন আমি সরিষার তেল দিয়ে কালাভুনায় বাগার দেব। হাফ চামচ আদা কুচি, হাফ চামচ রসুন কুচি, 7টা শুকনো মরিচ। এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। বাগার দিলে কালাভুনার টেস্ট খুবই ভালো আসে। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে কালাভুনা। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।